হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু টেক সলিউশন ফর ব্লাইন্ড। আজ আমি খাদিমুল ইসলাম আপনাদের সাথে চমৎকার একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। বরাবরের মতোই চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটি কোন বিষয়ের উপর হতে চলেছে আপনারা অলরেডি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো হাউ টু চেঞ্জ ইমো রিংটোন অ্যান্ড নোটিফিকেশন টিউন। সো আজকে এই বিষয়টি আমরা পুরোপুরিভাবে এই ভিডিওর মাধ্যমে দেখব। অনেকেই ডিফল্ট টিউন ইমোতে যেটা দেওয়া থাকে সেটা চেঞ্জ করতে চান, অনেকের কাছেই ভালো লাগে না, আবার অনেকের কাছেই ভালো লাগে। যারা চেঞ্জ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। সো প্রথমেই বলতে চাই, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন, যেন আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি আপনার নোটিফিকেশনে পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করি। চলে যাচ্ছি ইমোতে, আপনিও ইমোতে চলে যাবেন। Page number 5. IMO and page. ইমোতে চলে এসেছি। ইমোতে এসে যেটা করতে হবে, বরাবরের মতো অন্যান্য ভিডিওতে যেভাবে দেখিয়েছি এই নিয়ে আমাদের ইমোতে এই ভিডিওটি নিয়ে 3টা ভিডিও হয়েছে ইমো সংক্রান্ত। আরও কোনো ইমো সেটিংস সংক্রান্ত কোনো ভিডিও চাইলে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো এবার যেটা করতে হবে, ইমোতে এসে নিচের বাম পাশের কর্নারে মেনু বার নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। আমি সেখানে ক্লিক করে দিচ্ছি। এবার আমরা স্লাইড করে করে মোর নামে যে অপশনটি রয়েছে সেখানে আমরা চলে যাব। স্লাইড করছি, মোর পেয়ে গিয়েছি। এবার মোরে আমরা ক্লিক করে দেব। মোরে ক্লিক করার পরে যেটা করতে হবে, স্লাইড করে করে সেটিংস নামে যে অপশনটি রয়েছে সেখানে চলে যেতে হবে। স্লাইড করছি, সেটিংস পেয়ে গিয়েছি, এখানে ট্যাপ করছি। আপনারা এখানে ট্যাপ করবেন। এবার স্লাইড করে করে আমরা নোটিফিকেশন নামে যে অপশনটি রয়েছে সেখানে চলে যাব। স্লাইড করছি, নোটিফিকেশনস পেয়ে গিয়েছি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা স্লাইড করে করে দেখে নিব এখানে কিভাবে কি করতে হয়। আচ্ছা, আমরা আগে কিভাবে মেসেজের টিউন চেঞ্জ করতে হবে সেটা আমরা দেখে নিব। ইমোতে ডিফল্ট মেসেঞ্জার মানে মেসেজের টিউন, কেউ কোনো মেসেজ দিলে বা মিস হয়ে যাওয়া কল যদি আসে ডিফল্ট টিউন হিসেবে কোনটা দেওয়া থাকে আপনারা ভালোই জানেন। সো এটা আমরা আজকে চেঞ্জ করে দেখাবো, চাইলে এটা চেঞ্জ করা যায়। সো আমরা দেখে নিচ্ছি কীভাবে কাজটি করতে হবে। মেসেজেস ভাইব্রেট সাউন্ড এরকম যেখানে বলবে সেখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করছি, এবার স্লাইড করি। Messages. Vibrate. Selected. Switch view. Sound. Selected. Switch view. Ringtone. Default ringtone. ringtone default ringtone এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা এবং শুনতে পাচ্ছেন সিলেক্টেড কিন্তু ডিফল্ট টিউন হয়ে আছে। আমি একবার ক্লিক করে দেখাচ্ছি কোন টিউনটা দেওয়া আছে। আপনারা সবাই জানেন এর মধ্যে কোনটা ডিফল্ট টিউন দেওয়া থাকে। Checked. Default notification sound. 1 of 24. And list 24 items. Default notification sound. এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেখাচ্ছে আপনাদেরকে কোনটা সিলেক্ট করা আছে। Checked. আপনারা শুনতেই পেয়েছেন এবং সাধারণত ইমোতে এই টিউনটাই কিন্তু ডিফল্ট টিউন হিসেবে দেওয়া থাকে। সো এবার আমরা স্লাইড করে করে দেখে নিব কিভাবে ইমো টিউন আমরা এখান থেকে মেসেজের টিউনটা চেঞ্জ করতে পারি। Checked. এখানে দেখবেন বিভিন্ন রিংটোন রয়েছে, আপনারা স্লাইড করে করে দেখে নেবেন। Cosmic Ring. Coin 4 of 24. Chocolate 3 of 24. সবগুলো কিন্তু টিউন, 2 of 24. সবগুলো টিউন। Chocolate 3 of 24. আপনারা চাইলে যেটাতে ক্লিক করবেন সেটাই কিন্তু আপনাদের ইমো নোটিফিকেশন টিউন হয়ে যাবে। ক্লিক করে দেখাই। Checked. এখন যে টিউনটা বাজলো এটা কিন্তু আমার ইমো নোটিফিকেশন টিউন অলরেডি হয়ে গেছে, ডিফল্ট টিউনটা কিন্তু আর নেই। সো আপনারা চাইলে এইভাবেই চেঞ্জ করে ফেলতে পারেন। এইবার দেখাবো কীভাবে রিংটোন চেঞ্জ করবেন। ইমোতে কল আসলে যে রিংটোন বাজে সেই রিংটোনটা আপনি কীভাবে চেঞ্জ করবেন। এখান থেকে ব্যাক দিচ্ছি, আর আরেকটা ব্যাক দিচ্ছি।
Back. IMO. এবার আমরা Messages. Vibrate. Bit groups. Vibrate. Calls. Vibrate. Ringtone. Caller tune. হ্যাঁ কলস ভাইব্রেট রিংটোন কলার টিউন যে অপশনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। IMO. এবার আমরা স্লাইড করি। Calls. Vibrate. Selected. Switch view. Ringtone. Default ringtone. রিংটোন ডিফল্ট রিংটোন এখানে আমরা ক্লিক, এটা কিন্তু ফোনের রিংটোন চেঞ্জ করা, ফোন আসলে যে রিংটোনটি বাজে সেটা আমরা চেঞ্জ করব। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিফল্ট টিউন হিসেবে দেওয়া আছে একটি, যেটি অ্যাভেলেবেল দেওয়া থাকে। সো এটাকে আমরা চেঞ্জ করে ফেলবো। কীভাবে চেঞ্জ করতে হয় দেখে নেই। Select a tone. Checked. Default ringtone. 1 of 33. ডিফল্ট List. রিংটোন 33 items. চেক করা আছে, এটাকে আমরা একটু বাজাবো। Checked. Mirror mix. Default. Checked. Mirror mix. Navigate up. Out of list. Basic tone. Checked. Deep ones. 8 of. Checked. সো এইভাবেই কিন্তু এইগুলো এখানে যেগুলো রয়েছে সবগুলো কিন্তু টিউন, Back. সবগুলো Out of কিন্তু list. আপনি চাইলে Navigation bar. টিউন হিসাবে ব্যবহার করতে পারেন। যেটাতে সিলেক্ট করবেন সেটাই কিন্তু আপনার কলার টিউন হিসেবে সেট হয়ে যাবে। সো আমি দেখিয়েছি একটা টিউন সিলেক্ট করে, আপনারা অবশ্যই এভাবেই চেঞ্জ করতে পারবেন। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিও থেকে কতটুকু উপকৃত আপনারা হয়েছেন আর কী ধরনের ভিডিও আপনারা আমাদের কাছে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওতে লাইক করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবসময় আমাদের সাথেই থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। আজকের এই ভিডিওতে খাদিমুল ইসলাম ছিলাম আপনাদের সাথে। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।